বন্ধুরা, এমআর ফিশিং চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি একদম সহজ পদ্ধতিতে ট্যাংরা মাছ ধরা, সবচেয়ে সহজ, বিনা খরচে আপনারা ট্যাংরা মাছ এনে শিং মাছ ধরবেন। শিং মাছ, বাউস মাছ দেখাচ্ছি আপনাদের। টোপ, এটা হলো বল্লার টোপ। বল্লার টোপ আমরা নিয়েছি, বল্লার টোপ। আর 2 নম্বরে নিয়েছি বড়শি, একদম ছোট বড়শি। তার উপরে দিয়েছি কাঠি, ছোট টাইপের কাঠি। আপনাদের মাছ মেরে একদম প্রমাণ করে দেখাবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও ছাড়ি যত ওগুলো আপনাদের সহজে সবের আগে যায়। চলুন ভিডিও শুরু। একটা গেঁথে নিয়েছি, আরও একটা গেঁথছি। দেখুন, এইভাবে গেঁথে নেবেন, এইভাবে এইভাবে। এখন আমরা ফেলবো, ফেলে দেখি কি হয়। চাইনিজ পুঁটি পেয়ে গেলাম আমরা টোপ দিয়ে দিলাম। দেখলাম ট্যাংরা মাছ। ঠিক আছে, অসুবিধা নাই। এই যে কমল কাঠ মাছ, একদম লাল টকটকা, দেখতেও খুব মজা না? দেখুন, একদম ছোট